টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে। দেশটির উত্তর অঞ্চলে 4 দিন ধরে চলা বৃষ্টি, বন্যা ও ভূমিধসে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। পরিস্থিতি আরও খারাপের দিকে যাওয়ায় পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, মেঘালয় সহ বেশ কয়েকটি রাজ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ মানুষকে। টানা বৃষ্টির কারণে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দেখা দিয়েছে হিমাচল প্রদেশে। স্থানীয় সড়কগুলো যেন নদীতে এবং নদীগুলো যেন উত্তাল সাগরে পরিণত হয়েছে। গাড়ি, বাড়ি, সেতু সহ সামনে যা পড়ছে সব পানিতে ভেসে যাচ্ছে। ঘরের ভেতরে পানি থই থই করছে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, হিমাচল প্রদেশে মৃতের সংখ্যা বেড়ে 31 জনে দাঁড়িয়েছে। পাশের রাজ্য উত্তরাখণ্ডে বৃষ্টির কারণে 5 জনের মৃত্যু হয়েছে। এছাড়া উত্তর প্রদেশে 1 জন, পাঞ্জাবে 1 জন এবং রাজস্থানে 1 জনের মৃত্যু হয়েছে। বন্যার তোড়ে পানির নিচে ডুবে গেছে পাঞ্জাবের বিভিন্ন অঞ্চল। পাখির চোখে দেখলে শুধু ঘরের চালা ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এরই মধ্যে ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং। জানিয়েছেন পরিস্থিতি খুবই ভয়াবহ। পানির নিচে চলে গেছে মানুষের ঘরবাড়ি, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সবকিছু। পানিবন্দী অবস্থায় থাকায় কর্মহীন হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। রাজ্যটিতে অন্তত 3 থেকে 4 হাজার কোটি রুপির ক্ষয়ক্ষতির হিসাব করা হয়েছে। এদিকে 4 দিন ধরে জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, হরিয়ানা, উত্তরপ্রদেশ ও রাজস্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি অব্যাহত রয়েছে। এতে নদী, খাল ও নর্দমাগুলোর পানি উপচে পড়ে বন্যা দেখা দিয়েছে। এসব রাজ্যের অবকাঠামোগুলোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। জরুরি সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে। প্রাণহানি এড়াতে আগামী কয়েকদিন উত্তরাখণ্ডে ভ্রমণ না করতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছে রাজ্য সরকার। ভারতের সেন্ট্রাল ওয়াটার কমিশনের বন্যা পর্যবেক্ষক বিষয়ক পোর্টালে বলা হয়েছে, নয়াদিল্লির ওল্ড রেলওয়ে ব্রিজ এলাকায় যমুনা নদীর পানির স্তর 207 মিটার ছাড়িয়ে গেছে, যা 1978 সালের পর সর্বোচ্চ। মূলত হরিয়ানার হাতনিকুণ্ড বাঁধ থেকে পানি ছাড়ার পর নদীর পানির স্তর বেড়ে গেছে। বন্যা দুর্গত এলাকাগুলোর পরিস্থিতি এবং যমুনা নদীর পানির স্তর বাড়ার বিষয়টি পর্যবেক্ষণের জন্য 16টি নিয়ন্ত্রণ কক্ষ প্রতিষ্ঠা করা হয়েছে। উদ্ধার ও ত্রাণ কার্যক্রমের জন্য 50টির বেশি যন্ত্রচালিত নৌকা মোতায়েন করা হয়েছে। প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে ডুবুরি ও চিকিৎসা কর্মীদেরও প্রস্তুত রাখা হয়েছে। কিছু এলাকায় শুরু হয়েছে উদ্ধার অভিযান। অমিত হাসান রবিন, কালবেলা ডেস্ক।